আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি কিছুটা হলেও উপকার হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে আপনাদেরকে দেখাবো সবথেকে লাভ কোন বাজিগর পাখি পাললে। যারা বাসায় এবং খামার তৈরি করতে চান বাজিগার পাখির, তাদের জন্য এই ভিডিওটা। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আপনারা যারা পাখি পালতে চান নতুন, তারা অবশ্যই বাজার থেকে পাখি কেনার আগে পাখিগুলো দেখে কিনবেন। আপনারা যারা পাখি কিনেন রানিং পাখি চান, আসলে রানিং ডিম পাড়া পাখি কেউই বিক্রি করতে চায় না, খুবই কম। আপনারা যারা পাখি কিনবেন অবশ্যই নিউ অ্যাডাল্ট পাখি কিনবেন, অর্থাৎ যার কাছ থেকে কিনবেন সে ওই পাখিটাকে দিয়ে ডিম বাচ্চা করায় নেয়। আপনি ওই পাখিগুলো নিলে সব থেকে বেশি লাভ হতে পারে, কারণ যারা রানিং পাখি বিক্রি করে তারা বয়স্ক পাখি বিক্রি করবে তারা অনেক বয়স্ক পাখি বিক্রি করতে পারে, কারণ তারা বাসায় ডিম বাচ্চা করায় পরে পাখির বয়স বেশি হয়ে গেলে সেই পাখিগুলো বিক্রি করে দিতে পারে। পরে আপনি সেই পাখিগুলো নিয়ে যাওয়ার পরে যদি পাখিগুলো ডিম না পারে তাহলে আপনার টাকাটাই সম্পূর্ণ জ্বলে যাবে। আমার ভিডিওতে যে পাখি দুটা দেখতেছেন এই দুটা পাখি নিউ অ্যাডাল্ট পাখি আমি নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে 3টা বাচ্চা ফুটাইছে, 5টা ডিম পাড়ার পরে 3টা বাচ্চা দিছে। দেখতেই পারছেন কি সুন্দর। আপনারা যারা নতুন পাখি পালতে চান অবশ্যই একটা প্রশ্ন থেকে যায় মনে, যে কোন বাজিগর পাখিগুলো কিনলে ভালো হবে। আসলে আপনারা যারা পাখি নতুন পালতে চান, প্রথম অবস্থাতে পাখি সম্পর্কে কোনো আইডিয়াই থাকবে না আপনাদেরকে, তখন দামি পাখি যদি আপনারা কিনেন অবশ্যই লস হতে পারে। পাখির কোনো সমস্যা হলে অনেক টাকা লস হইতে পারে। সেক্ষেত্রে আপনারা এক কাজ করতে পারেন, নর্মাল একটা বাজিগার পাখি কিনতে পারেন 5 থেকে 600 টাকার ভিতরে। কিনে পাখিগুলো পুষার পরে পাখি সম্পর্কে যখন আইডিয়া হবে তখন অবশ্যই দামি পাখিগুলো পালতে পারেন, তখন দামি বাজিগারগুলো কিনতে পারেন। প্রথম অবস্থায় অবশ্যই নতুন যারা পাখি পুষবেন অবশ্যই কম দামি পাখিগুলো পোষার চেষ্টা করবেন। শুরুতে আপনি পাখি সম্পর্কে কিছুই বুঝবেন না, যখনই আস্তে আস্তে পুষবেন তখন আপনাদের একটা আইডিয়া চলে আসবে যে এই পাখির এই খাউন এভাবে দিতে হবে, কিভাবে কি করতে হবে, সব একটা আইডিয়া হয়ে যাবে। তখন অবশ্যই দামি পাখি আপনি পুষতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রথম অবস্থায় কম দামি পাখি কেনার চেষ্টা করবেন। আপনারা যারা নতুন পাখি কিনবেন তারা অবশ্যই বাজার থেকে পাখি কেনার সময় মেল পাখিটা একটু চঞ্চল টাইপের পাখি দেখে কিনবেন। মেল পাখিটা যাতে একটু বডি ফিটনেস ভালো হয়, কোয়ালিটি ভালো হয়, সেই পাখিটা নিলে আপনার পাখিগুলো ডিম বাচ্চা ভালোভাবে করবে এবং যে কটা ডিম পারবে ওই কটাই ফুটানোর চেষ্টা করবে যদি মেল পাখিটা একটু ভালো হয়। কারণ ফিমেল পাখিটা যখন ডিম পেড়ে তাওয়ায় বসে, পুরা খাবার দাবার সম্পূর্ণ দায়িত্বকল মেল পাখিটার উপরে চলে আসে। মেল পাখিগুলা ভালো দেখে কিনবেন, তাহলে বাচ্চা ফোটার পরে মেল পাখিগুলা বাচ্চাগুলাকে ভালোভাবে খাওয়াবে। সবাই আমার পাখিগুলা দেখতেছেন, যারা দেখতেছেন বুঝতেই পারতেছেন আমার মেল পাখিটা কত চঞ্চল টাইপের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আশা করি ভিডিওটা দেখার পরে কিছুটা হলেও পাখি সম্পর্কে আইডিয়া হবে আপনাদের।